আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হার্ডওয়্যার প্লাস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের একটা শর্টসে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখানে 3টে লক আপনাদের দেখাবো। প্রত্যেকটা লক হচ্ছে আপনার স্টেনলেস স্টিল বডি পার্টের মধ্যে করা এবং খুবই চমৎকার কফি কালারের মধ্যে আছে। টুইন সিস্টেম থাকবে লকগুলো, লিভার চাবি থাকবে পিতলের। ভিতরে বডি পার্টটা কিন্তু এসএস আর খুবই চমৎকার লকগুলো দেখতে পাচ্ছেন। একদম স্টেনলেস স্টিলের বুলেট বডির মধ্যে করা, পিতলের লেজার কাটিং কি দেওয়া থাকবে। এর প্রতি পিস লকের দাম পড়বে ৬,৫০০ টাকা। প্রতি পিস লকের দাম পড়বে ৬,৫০০ টাকা। প্রত্যেকটা অরিজিনাল একদম মানে লিভার চাবি পিতলের, আর হচ্ছে ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। ৬,৫০০ টাকায় পেয়ে যাবেন আপনি এই লকগুলো। আসসালামু আলাইকুম।